হ্যালো বন্ধু, তোমরা কেমন আছো? আসলে তোমরা সবাই ভালোই আছে। তো আমরা আগের দিনে ভিডিওতে দেখাচ্ছিলাম যে আমরা বলেছিলাম না যে আমরা ওই কয়েলটার মধ্যে 6টা তার বেরিয়েছে, সেই 6টা তারে কানেকশন করব। তো তোমরা দেখতে পাচ্ছ আমরা কানেকশন করতেছি। তো কানেকশন করার আগে আমি তোমাদের একটা কথা বলে দিই যে তারগুলো দেখছো, আমরা তারগুলোকে আমরা শীষ কাগজ দিয়ে ঘষে রাংটাকে ছাড়িয়ে নিয়েছি। তারপর আমরা এটা কানেকশন করছি। তোমরা দেখতে পাচ্ছ আমরা লাইনটাকে চেক করছি, কোনটা ফেস এবং কোনটা 1 2 3 হবে সেটা আমরা চেক করছি যে 1 2 3 কোনটা হবে। তো তোমরা দেখতে পাচ্ছ আমরা মেইন লাইনে দিয়ে এখন আমরা একটু দেখবো। তো দেখতেছি, দেখো যে কীভাবে ঘুরবে কী ঘুরবে না, তার জন্য আমরা দেখে নিচ্ছি যে 1 2 3 4 এবং কোনটা ফেস হবে সেটা সেই দেখে আমরা এটা সে করতেছি। এটা আমরা দেখতেছি সিরিজ লাইনে। তো সবাই যদি কেউ যদি চেক করে তো সিরিজ লাইনে চেক করবে, ডাইরেক্টলি চেক করবে না, কারণ ওটা উড়ে যেতে পারে। তো বন্ধুরা, তোমরা আমার চ্যানেলটাকে প্লিজ তোমরা সবাই সাবস্ক্রাইব করে দাও, কারণ তোমাদের একটা সাবস্ক্রাইবার আমাকে আরও মোটিভেট করে যে ভিডিও বানানোর জন্য। কারো কোনো কিছু জানার থাকে তো প্লিজ তোমরা কাউকে SMS করো, আমি অবশ্যই